এটা হচ্ছে নন ফাস্ট একটা ফ্রিজ। আর নিচের অংশটা যদি দেখাই এরকম হবে। খাবারটা আপনি সাথে সাথে নিয়ে ওটা রান্না করতে পারবেন। ছোট সাইজের নন ফ্রস্ট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমরা আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। তো আজকে আমাদেরকে ফ্রিজ দেখাবে আমাদের সবার পরিচিত মুখ, আমাদের সুরজ ভাই। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। আশা করি আপনার ভিউয়ার্সরা অনেক ভালো আছে। আজকে আমি যে ফ্রিজটা দেখাবো আপনাকে সেটা হচ্ছে 11 সেফটির একটি ফ্রিজ, নন ফাস্ট ফ্রিজ। এটার মডেল হচ্ছে 2A7 GDEL। এটার দাম হচ্ছে 40,000 টাকা। এটাতে পাচ্ছেন হচ্ছে আপনার এরকম একটা ডিপ পাবেন, সাথে একটা আইস চেম্বার পাবেন। এটা হচ্ছে নন ফাস্ট একটা ফ্রিজ। এটাতে আপনি শুধু যে জিনিসটা রাখবেন ওই জিনিসটা বরফ হবে। আপনি যেমন অন্য ফ্রিজে যেমন সাইডটা বরফ হয়, অনেক শক্ত হয়ে যায় জিনিস, খাবার আপনার নেওয়ার পরেও 1-1.5 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হয়। খাবারটা আপনি সাথে সাথে নিয়ে ওটা রান্না করতে পারবেন। আর নিচের অংশটা যদি দেখাই এরকম হবে। ভেজিটেবল বক্সটা একটু বড়। এটাই হচ্ছে নন ফাস্টের ফিউচার। যেমন অন্য ফ্রিজের সাইড দিয়ে বরফ হয়ে যায়, নন ফাস্ট হচ্ছে ফ্যান কুলিং। আপনি যে জিনিসটা রাখবেন শুধু ওই জিনিসটাই বরফ হবে। এটা হচ্ছে 12 বছরের কম্প্রেসার রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন, 4 বছরের স্পেয়ার পার্টস, 5 বছরের হচ্ছে ফ্রি সার্ভিস, ফ্রি হোম সার্ভিস পাবেন। আর এটা যদি লিটারের ক্যাপাসিটি ধরি তাহলে হলো নেট ভলিউম হচ্ছে 283 লিটার, গজ ভলিউম হচ্ছে 217 লিটার। এটাতে ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ট ইন, ওয়েট ভোল্টেজের একটা ফাংশন আছে, এটাতে দেওয়া আছে বিল্ট ইন। এই ফ্রিজটা যদি আপনারা কেবি ইলেকট্রনিক্স থেকে নেন তাহলে এটা 15% ডিসকাউন্ট পাবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা মেইন রোডে এসে যমুনার পকেট গেটের উল্টা পাশে হ্যাভিলি সেন্টার দোতলায় ওয়ালটনে একটা বিশাল শোরুম পাবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের নন ফ্রস্টের ভিডিও। তো আমাদের ওয়ালটনের সব থেকে ছোট সাইজের নন ফ্রস্ট অনেক ভাই আমাকে বলছিলেন, তো আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের অফিসিয়াল প্রাইস হলো 40,000 টাকা। ওই প্রাইস থেকে যদি আমাদের কাছ থেকে কেউ নেন 15% ডিসকাউন্টে মাত্র পেয়ে যাবেন 34,000 টাকা। ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ।